এ বুঝি আষাঢ় মাস, তাই ছুটে চারিপাশ শুধু করে হাঁসফাঁস পুবের বাতাস। কালো কালো মেঘগুলো জল খেয়ে পেট ফুলো, পুঁটুলি পাখি শুলো জড়িয়ে আকাশ। হাতির মতন ধর নাহি করে নরচর, নাক হাঁকে ঘর ঘর চারিদিক ছেয়ে। এত হলো অন্ধকার দিবারাত্রি একাকার, পাখি সব চিৎকার করে ভয় খেয়ে। দুহাত না চলে দৃষ্টি, ধুয়ে পুছে সব সৃষ্টি, অবিরাম ঝরে বৃষ্টি ঝড় ঝড় করে। দেখে ভয়ে কাঁপে বুক, আকাশ ভ্যাং চায় মুখ, বিদ্যুতের সব টুক জীব বার করে। চিল খায় ঘুরপাক, ডালে বসে কাঁপে কাক, আকাশেতে বাজে ঢাক ড্যাং ড্যাং ড্যাং। সারস মেলিয়া পাখা নাচে হয়ে আঁকা বাঁকা, ময়ূর ধরেছে কেকা গায়ে কোলা ব্যাং। হাঁস রাজা আর পাতি খালে বিলে সার গাঁথি, ফুলিয়ে বুকের ছাতি হেসে ভেসে চলে। ব্যাংদের মকমকি বিদ্যুতের ঝকমকি, দেখে শুনে বকবকি এক পায়ে টলে। গাছেদের মাথা ছুঁয়ে আকাশ পড়েছে নুয়ে, জল ঝরে চুয়ে চুয়ে মেঘের চুলের। শিউলি ভুঁয়েতে লুটে কদম উঠেছে ফুটে, ভিজে গন্ধ আসে ছুটে কেতো কি ফুলের। মেঘেদের হুড়োহুড়ি শুনে যত বুড়ো বুড়ি, জ্যাঠা জেঠি খুড়ো খুড়ি ভয়ে মরে আজ। কখন সরাত করে অথবা হরাত করে, বেজায় করাত করে শিরে পড়ে বাজ। ছেলে পেলে মহানন্দ, ঘরে ঘরে হয় বন্ধ, পরস্পরে করে দ্বন্দ্ব মহাতাল ঠুকে। পা ছড়িয়ে নারিকুল উনুনে শুকোয় চুল, দুনয়ন বাষ্পাকুল ধোঁয়া ঢুকে ঢুকে। মাতিয়া বরষা রসে ভাঙা গলা মেজে ঘষে, কোনো যুবা ভাজে কষে সুরট মল্লার। কেহ বা মনের ঝোঁকে কবিতা লিখেছে রোখে, গেথে দিয়ে প্রতি শ্লোকে কুমুদ কহলার। বলি শুনো হে বর্ষা, আবার যে হবে ফর্ষা এমন হয় না ভরসা, না হয় না হোক। তোমার ওই রং কালো, তোমার ওই রাঙা আলো, তার বড় লাগে ভালো যার আছে চোখ।